আসসালামু আলাইকুম, টেক ওয়ার্ল্ড থেকে আমি আহনাব বলছি। আজকে আমরা দেখব ওবিএস স্টুডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড নয়েজ এবং হিসিং সাউন্ড ক্লিয়ার করা যায়। এটা আমার ফিল্টার দিয়ে আমার ভয়েস। যদি আমরা এখন এই ফিল্টারগুলোকে রিমুভ করে দিই তাহলে দেখা যাক আমার সাউন্ড কেমন আসে। এগুলো রিমুভ করে দেওয়ার পর আমার সাউন্ড খুবই খারাপ আসছে, ব্যাকগ্রাউন্ড নয়েজ হিসিং সাউন্ড সব একবারে। এগুলোকে ঠিক করার জন্য আমরা ফিল্টারে গিয়ে প্লাস আইকন থেকে ফিল্টার অ্যাড করা শুরু করব। প্রথমে আমরা অ্যাড করব নয়েজ সেপারেশনটা অ্যাড করব। এটাকে দুইটা আসে, ডিফল্ট ভার্সন আর এর নয়েজ। আমার মনে হয় আর এর নয়েজটা বেশি ভালো। আপনার গ্রাফিক্স কার্ড যদি থাকে তাহলে আপনাদের আর এর নয়েজটা আসবে, যদি না থাকে ভালো গ্রাফিক্স কার্ড তাহলে আপনাদের ডিফল্টটাই আসবে। ডিফল্টটা আমার কাছে অত ভালো লাগে না। আপনার যদি আর এর নয়েজটা আসে তাহলে আর এর নয়েজটাই ব্যবহার করা আমি প্রেফার করি। এটাকে আর এর নয়েজ রাখলে কোনো আমাদের চেঞ্জ করতে হবে না। এরপরে আমরা অ্যাড করব নয়েজ সেপারেশন। এটাকে অ্যাড করলে ও ও না, আমরা ভুল করলাম। আমরা এরপরে অ্যাড করব কম্প্রেসর। কম্প্রেসর অ্যাড করার পর আউটপুট গেইন। এটা হলো এমন একটা জিনিস, আপনাদের কথা যদি জোরে আস্তে শোনা যায় তাহলে এটা বাড়াই দিলে জোরে শোনা যাবে, আর যদি কমাই দেওয়া হয় তাহলে খুবই কম যাবে। আমার মনে হয় এটা আমি রাখবো 8.20, আমার জন্য এটা ভালো হবে। এরপরে আমি যদি এটা জোরে চিল্লাই তাহলে আমার এটা রেড লাইনে চলে যাচ্ছে, যেটা খুবই খারাপ। যেটা আপনার যদি কেউ শোনে তাহলে তাদের কানে সমস্যা হবে। এই কারণে আমরা লিমিটার অ্যাড করব। প্লাসে গিয়ে লিমিটারে থ্রেশহোল্ড, রিলিজটা কিছু না, থ্রেশহোল্ড আমার মনে হয় আমি 10 রাখবো। আমার লিমিটেড 10 থাকলে এই তো আমার রেড লাইনে যাচ্ছে না, আমার এই লাইনেই থেকে যাচ্ছে। এটা একটা ভালো জিনিস। তাহলে আমাদের এটা হয়ে গেল। তারপর আমরা অ্যাড করব নয়েজ গেট। এটা অ্যাড করলে আমি যদি এখন খুবই ধীরে কথা বলি তাহলে হ্যালো এই তো আমি যদি এখন ধীরে কথা বলি তাহলে আমার মাইক ওপেন হবে না। যদি আমি এটা বাড়াই দিই, এই তো আমি এতক্ষণ কথা বলছিলাম তাও আমার মাইক ওপেন হয়নি। আর ক্লোজ থ্রেশহোল্ড, এটা মানে এই 32 থাকে, যদি এটা আমাদের 32 রিভলিউশনের সাউন্ড আমরা পাবো না। মানে যদি এটা 32 এটা 38 করে দিই, 38 আমার জন্য ঠিক আছে। এই ক্লোজ থ্রেশহোল্ড মানে এটা যদি 38 এর নিচে যদি ফ্রিকোয়েন্সি সাউন্ড যায় তাহলে আমাদের মাইক চালু হবে না। যেরকম আমি যদি আমি কথা বলা বন্ধ করি, এই তো আমার মাইক বন্ধ হয়ে গেছিল। এভাবে আমরা আমাদের ওবিএস স্টুডিওতে আমাদের একটা পারফেক্ট মাইকের সাউন্ড তৈরি করে ব্যাকগ্রাউন্ড নয়েজ এবং হিসিং সাউন্ড ঠিক করতে পারি। আজকের জন্য এই পর্যন্তই। আমি আহনাফ, আসসালামু আলাইকুম।